হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা একটি অ্যাপ সম্পর্কে জানবো যে অ্যাপসের মাধ্যমে আপনি অনেকগুলো ফানি সাউন্ড ডাউনলোড করতে পারবেন এবং আপনি ভিডিওতে ইউজ করতে পারবেন। এবং ফানি সাউন্ড আমরা টিকটক বা আমরা ইউটিউব ভিডিওতে দেখে থাকি যে ফানি সাউন্ড, অনেক রকমের ফানি সাউন্ড দিয়ে থাকে এবং ওই ফানি সাউন্ড কোথা থেকে পায় এবং কোথা থেকে ডাউনলোড করে এবং বিস্তারিত এই ভিডিওতে থাকছে। এবং চলুন যাক ভিডিওটি ধৈর্য সহকারে দেখে নিই এবং আজকের ভিডিও খুব অল্প সময়ের। চলুন যাক ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। Subscribe now and press the bell icon. Never miss an update. হ্যালো ভিউয়ার্স, এই ফানি সাউন্ড অ্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। টিকটকে বা স্ন্যাক ভিডিওতে লাইকেতে এখান থেকে ফানি সাউন্ড নিয়ে ব্যবহার করেন, তাহলে এখান থেকে খুব সহজেই আপনি ফানি সাউন্ড ব্যবহার করতে পারবেন। এবং ইউটিউব ভিডিওতে আশা করি এখান থেকে যদি আপনি ফানি সাউন্ড ব্যবহার করেন তাহলে আশা করি যে এখান থেকে কপিরাইট স্ট্রাইকে আসার সম্ভাবনাই নাই, কারণ এটা একটি অ্যাপসের যদি আপনি ফানি সাউন্ড ব্যবহার করেন আপনার ভিডিওতে তাহলে রেড স্ট্রাইক আসবে না আশা করি। চলুন যাক অ্যাপসে ক্লিক করে দিই। অ্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তারপর দেখেন এখান থেকে 100+ ফানি সাউন্ড আছে। যে ফানি সাউন্ডটা আপনি ডাউনলোড করবেন সেই ফানি সাউন্ড ক্লিক করে দিবেন। আপনি দেখবেন কোনটা আপনার ফানি সাউন্ড ভালো বা অ্যাড শো করতেছে। তারপর যেই ফানি সাউন্ডটা আপনি ডাউনলোড করবেন, আপনার যেই ফানি সাউন্ডটা চয়েস হয়েছে সেই ফানি সাউন্ডটা দেখুন। এরকম অনেক ফানি সাউন্ড আছে, সেখানে আপনি আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। আরও কিছু ফানি সাউন্ড দেখাই। তারপর আপনি কেমন করে ফানি সাউন্ড ডাউনলোড করবেন, আপনি গ্যালারিতে সেভ করবেন বা আপনি ফাইল ম্যানেজার নেবেন। দেখতে পাচ্ছেন এই যে শেয়ার অপশন, এই গুলবৃত্ত, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন অনেকটি অপশন এখানে চলে আসছে। তারপর দেখতে পাচ্ছেন সেভ আস নোটিফিকেশন, এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনার ফাইল ম্যানেজারও এটি সেভ হয়ে যাবে এবং ওখান থেকে আপনি ভিডিওতে ইউজ করতে পারবেন খুব সহজে। হ্যালো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।